स्टूडेंट आजकल तुम्हारे कलकाता विश्वविद्यालय सेमिस्टर थ्री जियोग्राफी ऑनार्स सीसी सिक्स हाइड्रोलॉजी एंड ओशनोग्राफी अपकमिंग जो सीउड जो एग्जाम रही है से एग्जाम कुछ क्वेश्चन आज के तुम्हारे सामने तुले धरब काइंडलि एक सबा तुम्हारा फलो कर मोटामोटी आशा करी ये टपिकगल जी तुम्हारे जाना है पढ़ा है जी जाना थे तेल एर मध्य तुम्हारे सी सी सिक्स के हाइड्रोलॉजी और ओशनोग्राफी देखे कि क्वेश्चन मिले जो पे तो जो क्वेश्चनगुल जानते हैं ए बचर 2023 साल हाइड्रोलॉजी और ओशनोग्राफी के क्वेश्चनगुल आसते परे से क्वेश्चनगुलर मध्य प्रथम तुम्हारे कि टेन मार्क्सर क्वेश्चन किचु बोल टेन मार्कर क्वेश्चन ए बचर परीक्षार जो खूब गुरुत्वपूर्ण रही है जलचक्र तर फेजगुली की एवं जलचक्रे गुरुत्वगुली की ग्लोबल हाइड्रोलॉजिकल सार्केल एवं ग्लोबल हाइड्रोलॉजिकल सार्केल हे इम्पर्टेंस एचड़ा रही है हमारे भूपृष्ठ प्रवाह व सार्फेस रानअपर नियंत्रणगुली की एक ही संगे हमारे ग्राउंड व्टार जो स्टोरेज रही है से स्टोरेजर कंट्रोलिंग फैक्टरगुली अथवा तर रिचार्ज एंड डिसचार्जर पॉइंटगुली की एर संगे हमारे एक भलो क्वेश्चन रही है से सामुद्रिक तलदेशे समुद्र तलदेशे ओशनोग्राफी के समुद्र तलदेशे प्लेट टेक्टोनिक थियोरिर फले की भूमिरूप सृष्टि थे किंबा ओशियन एज ए बिग रिसोर्स फंड समुद्र थे की सम्पद आमरा पे थकते तारे आमरा पढ़ब समुद्र जलर उष्णता एवं लवणता नियंत्रणगुली की द कंट्रोलिंग फैक्टर अफ सालिनिटी एंड टेम्पारेचर अफ ओशियन व्टार यगली खूब इम्पर्टेंट क्वेश्चन रही है जे भूपृष्ठ प्रवाह नियंत्रणगुली की भौम जल बा इनफिल्ट्रेशन जेटा बेस कैक बचर कलकता विश्वविद्यालय देमन तुम्हारे अनुप्रवेश नियंत्रणगुली की ये कोश्चनगुली एवे हमें 10 नम्बर जो इम्पर्टेंट तेल जी तुम्हारे 10 नम्बर कोश्चन बोली कलकता विश्वविद्यालय जलविद्या और समुद्र विद्यार मध्य रही है सेगुली हल जलचक्रे विभिन्न प्रक्रिया गुरुत्व भूपृष्ठ प्रवाह नियंत्रक भौम जल संचय नियंत्रक भूपृष्ठ प्रवाह नियंत्रक एवं एक गुरुत्वपूर्ण कोश्चन रही है बिग डैम वाटर सेट मैनेजमेंट के गुरुत्वगुली की ओशनोग्राफी थे हमारे कोश्चन पड़ते परे समुद्र जल उष्णता और लवणता नियंत्रणगुली की किंबा हमें समुद्र के क्या रत्नभंडार बला है एवं ए बचर जो सम्भव्य खूब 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 गुरुत्वपूर्ण कोश्चन समुद्र तलदेशे प्लेट टेक्टोनिक थियोरिर फले की भूमिरूप सृष्टि है 4 नम्बर कोश्चन जदि कि आलोचना करी ताहले सेटा होबे विश्वव्यापी जलचक्रे भारसाम्य रक्षा वाटर बैलेंस अफ हाइड्रोलॉजिकल सार्केल कोराल रिफेर इम्पर्टेंस की बा कोराल ब्लीचिंग की बा कोराल रिफ ध्वंसर फले की फलाफलगुलो पड़ते पारे कोस्टल एरिया अथवा बाष्पीय प्रस्रदन नियंत्रकगुली की जैसे इंग्लिशे बला है इभव ट्रांसपिरेशन नियंत्रकगुली की किंबा नर्माली हमें बाष्पीभवन और बाष्पीमोचन नियंत्रकगुली की स्प्रिंग स्पर्शवन काके बोले तार भागगुली की भौमजलर सोर्सगुलो की अकारेंस अफ ग्राउंड व्टार स्टोरेज एक जन विज्ञानी रही डार्सी डार्सी ल बोलते कि बोझ किंबा हमें आसते परे व्टार सेट मैनेजमेंट सुविधागुली की अवश्य हमारे एक समुद्र विद्या खूब भलो कोश्चन विभिन्न जो ओशियानगुलर मध्य कम्पेयर करते बोले भारत महासागर तुलन लोहित सागर पारस्य उपसागर जल क्या बेसि लवणताजुक्त बेसि उत्तप्त उष्णता ठीक एक ही रकम भाव अटलान्टिक महासागर तुलन बाल्टिक तुम्हारे
भूमध्यसागर जल अनेक बेसि गरम एवं हे लवणता जुक्त जुक्तिसह आलोचना कर किंबा प्लेटोटोनिक थियोर फले गायोट वोल्केनिक आईलैंड वोल्केनिक आईलैंड आर्क एवं सबथेके भलो क्वेश्चन चार नम्बर मिड ओसियानिक रिज एमओआर मध्य समुद्री सुरेशा कि भाव सृष्टि हो तर प्रमाणगुलि कि तर उत्पत्तिगुलि कि এই সকল কোশ্চেনগুলো আমাদের এবারে খুব ভালো এবং খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন বলে মনে করা হয়েছে। যে এই কোশ্চেনগুলো যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে ভাদস জল বা ফ্রিয়েটিক জোন কী, অ্যাকুইফার কী বা বিভিন্ন প্রকার অ্যাকুইফারের ভাগগুলি কী কী। কিছু কোশ্চেনগুলো রয়েছে যে সমস্ত কোশ্চেনগুলো যদি আমরা সিলেবাস ধরে যদি আমরা আলোচনা করতে পারি তাহলে আমরা ভালোভাবে এই টপিকের কোশ্চেনগুলো আমরা জানতে পারব। তাহলে চার নম্বরের কোশ্চেনগুলো আমি তোমাদেরকে আরেকবার রিভাইজ করছি। জলচক্রের গুরুত্ব আসতে পারে, জলচক্রের ওয়াইড বা বিশ্বব্যাপী ভারসাম্য রক্ষা, ভৌমজলের ডিসচার্জ বা রিচার্জের পয়েন্টগুলো কী কী, কোরাল ব্লিচিং কী, কোরাল রিফ সৃষ্টির অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি কী কী, বা গায়োট কীভাবে সৃষ্টি হয়েছে, অরিজিন অফ গায়োট, ভলকানিক আইল্যান্ড বা ভলকানিক আইল্যান্ড আর কীভাবে সৃষ্টি হয়েছে, সমুদ্র থেকে আমরা কী কী বায়োটিক এবং অ্যাবায়োটিক এনার্জি রিসোর্স পেয়ে থাকতে পারি। অ্যাকচুয়ালি আমাদের দশ নম্বর কোশ্চেনগুলোকে যদি আমরা ভেঙে ভেঙে পড়ি তাহলে দেখবে আমরা ওর মধ্যে বেশ কিছু চার নম্বর কোশ্চেন আমরা পেয়ে যাচ্ছি। সুতরাং আমাদের যে পার্টটা রয়েছে সেই পার্টটা যদি আমরা ভালো করে দেখি তাহলে দেখতে পাবে দশ নম্বরের কোশ্চেনগুলো ভেঙে কিন্তু তোমাদের চার নম্বরের কোশ্চেন বানাতে হচ্ছে। তাহলে বাষ্পীয় প্রসাধনের নিয়ন্ত্রক যা সেগুলি কিন্তু আমাদের বাষ্পীভবন এবং প্রসাধনের নিয়ন্ত্রক, কিংবা জলচক্রের যে ব্যালেন্স সেটা কিন্তু আমাদের জলচক্রের দশ নম্বরের কোশ্চেনের মধ্যে পড়ে যাচ্ছে যে ওয়াটার ব্যালেন্স অফ হাইড্রোলজিক্যাল সার্কেল। অ্যাকুইফারের ভাগগুলি কী কী, পশ্চবনের ভাগগুলি কী কী, কিংবা কোনো দশ নম্বরের কোশ্চেন যেমন আমি পড়ছি সার্ফেস রানঅফের নিয়ন্ত্রকগুলি, সেখানে সার্ফেস রানঅফের নিয়ন্ত্রকগুলির মধ্যে একটা কোশ্চেন দিল স্লোপ, স্লোপের সঙ্গে আমাদের সার্ফেস রানঅফের সম্পর্ক কী, বা বৃষ্টিপাতের সঙ্গে আমাদের সার্ফেস রানঅফের সম্পর্ক কী, অর্থাৎ একটা রিলেশনশিপ দিতে পারে যে উভয়ের মধ্যে কী সম্পর্ক রয়েছে। তাহলে আলটিমেট যদি আমরা স্টাডি করি তাহলে আমরা দেখতে পাব যে দশ নম্বরের যে কোশ্চেনগুলো আছে ওগুলো কিন্তু ভেঙেই আমাদের চার নম্বরের কোশ্চেন আমাদের তৈরি করা হচ্ছে। তাহলে এইভাবে আমাদের যে সমস্ত দু নম্বরের কোশ্চেনগুলো পড়ে আমাদের মিটোরিক ওয়াটার, ম্যাগমাটিক ওয়াটার, ভাদস জোন, ফ্রিয়েটিক জোন, এমওআর, হ্যালোক্লাইন, থার্মোক্লাইন, পিকনোক্লাইন, টিএস ডায়াগ্রাম, টাইডাল বোর, স্প্রিং টাইট, নিপ টাইট, জোয়ার ভাটার ফলাফলগুলো কী কী, টিএস ডায়াগ্রাম কী, বা কনস্ট্যান্ট অফ প্রিন্সিপাল অফ ওয়াটার, সামুদ্রিক জলের ধ্রুবক নীতি বলতে কী বোঝো, এমওআর কীভাবে সৃষ্টি হয়েছে মধ্য সামুদ্রিক শৈলশিরা, বা আমাদের সামুদ্রিক তরঙ্গ যে পার্টটা রয়েছে আমাদের গঠনকারী এবং বিনাশকারী তরঙ্গের মধ্যে পার্থক্যগুলি কী কী, সোয়াস ব্যাকওয়াস কী, ফেজ কী, আরও যে সমস্ত পার্টগুলো রয়েছে আমাদের, এনার্জি রিসোর্স কী, ওটেক কী, ম্যাঙ্গানিজ নুডলস কী, কোরাল ব্লিচিং কী, কোরাল কী, জুজুন থুলান কী, বিভিন্ন যে সমস্ত দু নম্বর কোশ্চেনগুলো আমাদের পড়ে পরীক্ষায় এইগুলোকে যদি তোমরা বারংবার যদি দেখো তাহলে আশা করতে পারি যে তোমাদের চার নম্বর, দু নম্বর এবং দশ নম্বর কোশ্চেনগুলি আমাদের জানা পড়বে। কারণ আমাদের এই কোশ্চেনগুলোই আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। যদি আমরা সিলেবাসের মধ্যে এই ইম্পর্টেন্ট যে দশ নম্বর এবং চার নম্বর এবং দু নম্বরের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো যদি আমরা দেখি তাহলে আশা করতে পারি এই কোশ্চেনগুলোর মধ্যেই আমাদের কমন কোশ্চেন পরীক্ষায় পড়তে পারে। সুতরাং তোমরা যে কোশ্চেনগুলো আমি বললাম দশ নম্বর, চার নম্বর, দু নম্বর, যাই হোক না কেন এই টার্মগুলো সম্পর্কে তোমরা একটু সচেতন হয়ে থাকবে। দেখবে এর মধ্যেই তোমাদের সামনে যে আপকামিং যে সিসি6 ওশনোগ্রাফি এবং হাইড্রোলজি যে পার্টটি রয়েছে 50 মার্কসের এক্সাম সেখান থেকে এই কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে। আরও ভালো করে তোমরা দেখো এই কোশ্চেনগুলো যেগুলো বললাম দশ নম্বর এবং হচ্ছে চার নম্বরের কোশ্চেনগুলো এগুলো থেকেই তোমাদের এবারে সম্ভাব্য কোশ্চেন আসবে তা আমি মনে করি। এই কোশ্চেনগুলো দেখবে
অবশ্যই তোমাদের কোশ্চেনগুলো এর মধ্যে থেকেই আসবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, থ্যাংক ইউ।